ওয়েলকাম টু জগৎ সমাধান। আজকের টপিকস আমরা হামেশাই দেখতে পাই কিছু কিছু মানুষ রাত্রে ঘুমের সময় অসম্ভব জোরে নাক ডাকে বা ঘুমন্ত অবস্থায় হঠাৎ শ্বাসকষ্ট নিয়ে উঠে বসে পড়ে বা হঠাৎ করে একটা শ্বাসের কষ্ট, হঠাৎ বুকে ব্যথা, একটা শ্বাস যেন আটকে গেছে, এরকম একটা সিচুয়েশন নিয়ে বসে পড়ে এবং সে কিছুক্ষণ বসে নিজেকে স্টেবল করার চেষ্টা করে এবং তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সে ঠিক হয়ে যায়। তো এটি ঘুমের মধ্যে বারবার হতে পারে বা একবার দুবারও হতে পারে। তো স্লিপ যে ডিপ স্লিপ হবে সেক্ষেত্রে কিন্তু এটি একটি বিরাট বড় বাধা। তো এটিকে এক ধরনের ঘুমের অসুখ বলা হয়, যার নাম স্লিপ অ্যাপনিয়া। তো এই স্লিপ অ্যাপনিয়া কিভাবে হয় এবং তার কজ কি? তো স্লিপ অ্যাপনিয়া যে ধরনের সিমটম আমরা পাবো সেটা হচ্ছে ঘুমন্ত অবস্থায় আমার শ্বাসনালীতে শ্বাসের যাওয়া পরিমাণ কমে যেতে পারে, যার জন্য অক্সিজেন লেভেল কমে, ব্রেনে অক্সিজেন লেভেল কমে এবং হার্টের উপর একটা চাপ পড়ে, যেখানে অক্সিজেনের অভাবে হার্ট যে পাম্পিং, সেই পাম্পিংটা স্লথ হয়ে পড়ে। সেই কারণে আমরা একটা শ্বাসকষ্টে উঠে বসি বা বডিতে যদি অক্সিজেনের অভাব হয় তাহলেও কিন্তু আমাদের একটা অস্বস্তি বোধ তৈরি হবে, সেখান থেকে আমরা উঠে বসে পড়ি ঘুমন্ত অবস্থার থেকে। তো এই সিমটমগুলো কিন্তু দেখা যায়। এর কারণ কি, কেন হয় এই ধরনের সমস্যা? এই ধরনের সমস্যার জন্য প্রথম দায়ী হচ্ছে ওবেসিটি। তো আবার এটা অনেক রোগা মানুষেরও হতে পারে, এরকম নয় যে শুধু যারা হেলদি মানুষ তাদেরই হবে, রোগা মানুষেরও এই সমস্যা হতে পারে। কিন্তু ওবেসিটি এটা একটা বড় কারণ। অনেক বেশি শরীরে ফ্যাট থাকলে সেক্ষেত্রে কিন্তু এই স্লিপ অ্যাপনিয়ার একটা সম্ভাবনা প্রবল হয়। এছাড়া আর যে কারণে হয়, কারোর যদি সাইনাস বা অ্যাডিনয়েড থাকে, তো সাইনাসের সমস্যা বা সাইনাসের সমস্যা থেকে যদি টনসিল অনেক বেশি ফুলে যায়, অনেক বড় সাইজের হয়ে যদি টনসিল ফুলে যায়, সেখান থেকেও এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে। আর সেকেন্ড হচ্ছে যে অ্যাডিনয়েড, ছোট বাচ্চাদের থাকে অ্যাড্রিনাল গ্ল্যান্ড, যেটা অ্যাডিনয়েড হয়ে ফুলে ওঠে এবং নাকের ক্যাভিটিকে ব্লক করে, যেটা আমাদের নাকের অর্থাৎ তালুর ঠিক ওপর দিকে নাকের দিকে থাকে। তো নাকের যে হোলগুলো তাকে ব্লক করে, তো একে অ্যাডিনয়েড বলে। তো এই অ্যাডিনয়েডের কন্ডিশনেও কিন্তু বারবার বাচ্চা ঘুম থেকে উঠে বসে বা উঠে পড়ে, শ্বাসকষ্টের জন্য উঠে পড়ে। তো এটাকে হচ্ছে বিভিন্নভাবে ম্যানেজ করার টেকনিক আছে। এছাড়া আর যে কারণে স্লিপ অ্যাপনিয়া হয় সেটি হলো আমাদের যে নেজাল যে এরিয়া, অর্থাৎ আমাদের যে অ্যানাটমিক্যাল ত্রুটি, অ্যানাটমিক্যাল ভেরিয়েশন বলে। তো এখানে কি হয় না, অ্যানাটমিক্যাল ভেরিয়েশন অর্থাৎ আমাদের যে এই চিবুক অর্থাৎ আমাদের যে এই ম্যান্ডিবল, এই বোনসটা সরু হয় অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের যে মাউথ ক্যাভিটি এরিয়াটা ছোট হয়ে যায়। আর সেকেন্ড, স্বাভাবিকভাবেই মাউথ ক্যাভিটি ছোট হলে নেজাল ক্যাভিটিও ছোট হবে, সেখান থেকে একটা ব্রিদিং অবস্ট্রাকশন তৈরি হতে পারে। এছাড়া আর কি হতে পারে না, আমাদের জিভ যদি অনেক বেশি সাইজে বড় হয় বা ফ্ল্যাবি হয়, সেক্ষেত্রেও কিন্তু শ্বাসের সমস্যা আসতে পারে বা অক্সিজেন ঘুমানোর সময় যে অক্সিজেন সাপ্লাই ব্যাঘাত হতে পারে। তো এই অ্যানাটমিক্যাল যে ভেরিয়েশন, তো এখান থেকেও কিন্তু আমাদের এটাও একটা কারণ স্লিপ অ্যাপনিয়া হওয়ার জন্য। এছাড়া আরেকটি সমস্যা যেটা হচ্ছে গিয়ে বলা হয় ডিএনএস, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, ডিএনএস। অর্থাৎ এই ডিএনএস কি না, এটি হলো আমাদের যে নাকের যে স্ট্রেটনেস, যে বোনস, নাকের যে আমাদের নেজাল কঙ্কা যে বোনস, যে নেজাল বোনস, এটি যে স্ট্রেট থাকে, এটা স্ট্রেট না থেকে কোনো সময় এটি বেঁকে যায় বা অ্যানাটমিক্যাল চেঞ্জেস হয় এটা। তো এই যে সেটা জন্ম থেকেই থাকে বা কোনো অ্যাক্সিডেন্টালও হতে পারে। তো সেই যে বেঁকে যাচ্ছে, এখান থেকে এই কিন্তু নেজাল অবস্ট্রাকশনটা আসতে পারে বা শ্বাসের সমস্যাটা তৈরি হয়ে আমাদের স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এছাড়া পুরুষ মানুষদের
এই সমস্যাটা সব থেকে বেশি দেখা যায় মেয়েদের তুলনায়, এবং সেখান থেকে যারা বয়স্ক মানুষ তাদের বেশি হয়, কারণ গলার এরিয়ার যে মাসল তার টোন যত নষ্ট হয়ে যায়, যত বয়স হবে মাসেলসের টোন নষ্ট হবে, সেখান থেকে কিন্তু এই স্লিপ অ্যাপনিয়াটা অনেক বেশি দেখা যায়। এছাড়া যারা ঘুমোতে যাওয়ার সময় ড্রিঙ্ক করে, অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করে এবং যারা ঘুমের ওষুধ খায়, স্লিপিং পিল খায়, তাদের এই স্লিপ অ্যাপনিয়া হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি থাকে। সুতরাং আমাদের এর যদি ম্যানেজমেন্টে যাই, তাহলে ম্যানেজমেন্টে গেলে আমরা প্রথম বলবো ওবেসিটিকে ম্যানেজ করতে হবে, অ্যালকোহল বা স্লিপিং পিল থেকে দূরে থাকতে হবে, স্বাভাবিকভাবেই বয়স্ক প্রত্যেক দিন এক্সারসাইজ করে মাসেল টোন তৈরি করতে হবে, এবং এছাড়াও অ্যাডিনয়েড বা টনসিল যাতে এনলার্জ না হয়ে যায় তার ম্যানেজমেন্টে যেতে হবে। এর ম্যানেজমেন্টও আমাদের ন্যাচারালি ভাবে রয়েছে। তো আপনারা অ্যাডিনয়েড বা আমাদের টনসিল এর উপরে যে সমস্ত ভিডিও আছে আপনারা ফলো করতে পারেন। যদি এই ধরনের সমস্যা চলতে থাকে তাহলে আমরা সাইড মুভ করে শুতে পারি। তো সাইড মুভ করে শোয়া, রাইট সাইড বা লেফট সাইড মুভ করে শুলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাটা বেশ কিছুটা সলভ হয় ঘুমানোর সময়, অর্থাৎ স্লিপ অ্যাপনিয়াটা হওয়ার চান্সেস কমে অনেকটাই। এছাড়া আমাদের স্লিপ হাইজিন এটা মেনটেন করতে হবে। স্লিপ হাইজিন কি না, স্লিপ হাইজিন যথাসময়ে ঘুমোতে যাওয়া, যথাসময়ে ঘুম থেকে ওঠা, এটি খুবই প্রয়োজন স্লিপ অ্যাপনিয়ার জন্য। একটা প্রপার টাইম এবং প্রপার টাইমে জেগে ওঠা, প্রপার টাইমে ঘুমোতে যাওয়া, সেটার একটা বায়োলজিক্যাল ক্লক তৈরি হয়ে যায় বডির সঙ্গে। তো এই ধরনের কিন্তু একটা রুলস ফলো করতে হবে। এছাড়া আমাদের মুখের যে সমস্ত মাসেলগুলো আছে, অর্থাৎ আমাদের যে নেজাল ক্যাভিটি এরিয়ার যে মাসেলগুলো আছে তাকে স্ট্রেন্থেবল বানানোর জন্য শাঁখ বাজানো, বেলুন ফোলানো, ফু দেওয়ার মতো কিছু এক্সারসাইজ করা বা মাউথ এক্সারসাইজ করা, এগুলো প্রচুর এক্সারসাইজ রয়েছে অ্যাজ আ ডিউ টু কন্ডিশন। যার যা কন্ডিশন, কারোর যদি অ্যাজমা থাকে তাহলে তাকে খুব হাই ব্রিদিং এক্সারসাইজ দেওয়া যাবে না, সেইগুলো কন্ট্রোল করে আমরা বিভিন্ন এক্সারসাইজ, আসন, প্রাণায়াম এতে প্রচুর হেল্প করে স্লিপ অ্যাপনিয়াতে। তো যদি মনে হয় কেউ স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন, কষ্ট পাচ্ছেন, বিভিন্নভাবে আপনারা ট্রিটমেন্ট করিয়েও সলিউশন পাচ্ছেন না, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট নিচে দেওয়া রইল, আপনারা স্লট বুক করুন এবং কনসাল্টেন্টের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন। থ্যাংক ইউ, ভালো থাকবেন।